গলায় বা বুকে জমে থাকা কফ নিয়ে অস্বস্তিতে ভুগছেন, নিমিষেই আরাম পেতে এই 3টি কাজ এখনই করুন। প্রথমত, দিনে অন্তত 3 থেকে 4 বার হালকা কুসুম গরম পানি পান করুন, এটি কফকে পাতলা করতে সাহায্য করে। দ্বিতীয়ত, আদা কুচি দিয়ে চা পান করুন অথবা 1 চামচ মধুর সাথে সামান্য তুলসী পাতার রস মিশিয়ে খান। তৃতীয়ত, দিনে 2 বার লবণ পানি দিয়ে গার্গল করুন এবং গরম পানির ভাপ বা স্টিম নিন। নিয়মগুলো মেনে চলুন, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন।